হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকের যে ভিডিওটি রয়েছে। তো চলুন শুরু করা যাক। এখানে গাইজ সর্বপ্রথম আমাদের যে এসটি কোয়ালকম টুলসটি রয়েছে, এই টুলসটি আমরা সেট আপ করে নেব। আমি আগে বলে নিচ্ছি, এটাকে সেট আপ করে নেব। তো সেট আপ করে নেওয়ার পর আমাদের একটি অলরেডি লগো চলে আসবে। এখান থেকে আমরা ওপেন লোকেশনে যখনই চলে যাব, এখানে গাইজ যে সাপোর্টটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ডাটা ফাইল। এখানে আপনি 10টি ভার্সন কিন্তু বেশি করে সাপোর্ট করতে পারছেন, এপারপি থেকে শুরু করে আরও যে অন্যান্যগুলো রয়েছে, এপারপি আনলক, ডাটা রিসেট। এখানে ওপ্পোর দেখুন হিউজ পরিমাণ যে আনলক ফাইলগুলো রয়েছে সেগুলো এখানে পাচ্ছেন, প্রায় 46টি এখানে রয়েছে। এটা কিন্তু গাইস ওপ্পো। এরপর রয়েছে ভিভো। তো সেক্ষেত্রে বলতে চাই যে অনেকেই হয়তো বলতে পারেন যে এই টুলসটি কাজ করে কিনা। তো এখানে যেহেতু ব্যাকআপ ফাইল দেওয়া রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আশা করি এই টুলসটি কিন্তু হাইওয়েলি কাজ করবে। এরপর নেক্সট আমরা চলে যাব রেডমি বা এমআই। এমআই কিন্তু কতগুলো মডেল এখানে দেখতে পাচ্ছেন। এক কথা বলতে গেলে অনেকগুলো মডেলের মধ্যেই কিন্তু আপনারা এটি খুঁজে পাবেন। এখানে রয়েছে ফাইল, অর্থাৎ এখানে কি কি সাপোর্ট দেওয়া রয়েছে। এখানে কিন্তু এডিবি, ইডিএল মোড, ফাস্ট বুট মোড এখানে দেখতে পাচ্ছেন, এডিবি এক্সজি, এখানে ইডিএল মোড এক্সজি, ইএমএমসিসি অর্থাৎ ইএমসিসিও কিন্তু এখানে রিডোজ করা যাবে। এখানে ফাস্ট বুট টুলস, এখানে ফ্লাশ লোডার অর্থাৎ ফ্লাশ করতে পারবেন, সবগুলো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর আমরা আবার চলে যাব এখানে আমাদের পাইথন, পাইথন। এখানে দেখুন আপডেট যে ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে তাদের মধ্যে আমি এর আগে দেখিয়েছি পাইথন, এখানে আবার দেখছি সি পাইথন। সো অবশ্যই লেটেস্ট এটা। এখানে লিপস, পাইথন লিপস। সো গাইস, আশা করি বুঝতে পেরেছেন এই টুলসটি ইউজ করলে আপনি ওপ্পো, ভিভো, এমআই, এপারপি লক থেকে শুরু করে আনলক থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। তো সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে বলবেন না। যারা অ্যান্ড্রয়েড ফ্ল্যাশিং করতে চান, শিখতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলের সঙ্গে থাকুন। এই চ্যানেলের সঙ্গে থাকলে যতগুলো টুলস রয়েছে, আপডেট যে টুলসগুলো আসবে সেগুলো কিন্তু আমি আপনাদের শেয়ার করে থাকি। তো সো গাইস, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।